আসসালামু আলাইকুম। আলিফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। এই কাজটা আমরা করেছিলাম আরও 2.5 বছর আগে। এটা গরুর খামারটা আপনারা দেখুন, প্রায় 200-র উপরে গরু আছে এখানে। এক একটা গরুর আপনার 1000 কেজি, 800 কেজি, 600 কেজি, 500 কেজি, 300 কেজি গরু আছে। এই শেডটা আমরা করেছিলাম চাঁদপুর আলুগঞ্জ বাজার, জাফর ভাই। তো যাই হোক, উনি খুব শৌখিন মানুষ। ওনার বাড়িটা পুরো এরিয়াটা আমরা অনেক সুন্দরভাবে করেছি, অনেক দিন যাবৎ কাজ করেছি। উনি অনেক ভালো মানুষ, যে কোনো কাজ করাক আমাকে ডাকে। এবার আবার আমরা আসছি এখানে আরেকটা ঘর উঠাইতে। সম্পূর্ণ বাড়ির কাজটা আমরা করেছিলাম। তা আপনাদেরকে আমি A to Z আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত সুন্দরভাবে কাজগুলো করেছি। তো যারা গরুর খামার, স্টিলের শেড, গোডাউন, কারখানা তৈরি করবেন, আপনাদের সবাইকে বলি, আপনারা মালামাল কিনে দেবেন, আমরা তৈরি করে দেব। আমাদের হলো অনলি মজুরি, স্কোয়ার ফিট হিসাবে। এটা হলো আমাদের সিস্টেম। আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। যারা কাজ করাইবেন রিয়েলভাবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। সবচেয়ে ভালো হয় আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে লক করবেন, ইমোতে লক করবেন, হয়তো মোবাইলে কল দিবেন, কোনো সমস্যা নাই। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমরা কাজগুলো করে থাকি। আর এখনকার বর্তমানে আমরা অনেক সুন্দরভাবে আরও কাজগুলো করে থাকি। আপনারা আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন খুব কম টাকায়, কম খরচে। কেউ যদি চান দীর্ঘস্থায়ী সারা জীবনের জন্য, হ্যাঁ, এমন একটা সিস্টেম আমরা করেছি যে আপনার টিন কখনো কোনো দিন নষ্ট হবে না, অ্যাঙ্গেল পাইপ এগুলো কখনো নষ্ট হবে না। আপনাদেরকে সিস্টেম দেখাই দেবো, আপনারা তো মালামাল কিনে দিবেন, আমরা শুধু তৈরি করে দেব। তো যাই হোক, অনেক কথাবার্তা বলছি। কেউ যদি গরুর শেড বা কোনো কারখানা তৈরি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা আপনাদের শেডগুলো খুব সুন্দরভাবে তৈরি করে দিতে পারবো। আর আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমাদের সাথে আপনাদের বাঁচবে না, কারণ আমরা অনলি মজুরি নিয়ে থাকি। 2 টাকা কম বেশ আমরা কাজ করে দেব। তো সবাই যারা রিয়েলভাবে কাজ করবেন আমাকে কল করুন। আসসালামু আলাইকুম।